তো লাঞ্চটা কি? A small mac and cheese with this. I think it's a side of a baguette. ওকে, এই হচ্ছে আমার সালাদ। বিউটিফুল, Yeah. ভেরি গুড লুকিং। কি অনেক ফেমাস? I don't know. How did you get the name? I just saw it on YouTube. Like people, like American people, always talk about it and ate it. ওকে ওকে, লেটস ট্রাই। আমার সালাদটা মনে হচ্ছে খুবই ডেলিশিয়াস হবে, দেখতে খুবই সুন্দর। লেটস সি। লাঞ্চে আমি সালাদ প্রেফার করার কারণে অনেক ধরনের সালাদ ট্রাই করার সুযোগ আমার হয়েছে, কিন্তু স্ট্রবেরি পপি সিড চিকেন সালাদের মতো এত ইয়ামি সালাদ আমি আমার জীবনেও খাইনি। বিভিন্ন ধরনের সালাদ আইটেম, ফ্রুটস, নাটস, চিকেন আর স্ট্রবেরি পপি সিড সালাদ ড্রেসিং দিয়ে বানানো এই সালাদটা সামারে খেতে অসম্ভব রিফ্রেশিং আর মজা।